হচ্ছে ধামাকা একটা অফার আছে, যেটা হচ্ছে ব্রাদার দিচ্ছে পার পিস এসিতে 10,000 টাকা ডিসকাউন্ট। 10,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক ফ্রি তো পাবেনই, সঙ্গে আপনার ফ্রি ইনস্টলেশন পাবেন, যেটা হচ্ছে ব্রাদার্স আপনাদেরকে দিচ্ছে। এই সুবিধা হচ্ছে ধামাকা অফারটা হচ্ছে শুধু ঈদের জন্য, সামনে ঈদকে সামনে রেখেই ব্রাদার্স আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছে। এবং ঈদের পরবর্তী 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। 1 মিনিটে আপনাকে কুলিং দিবে এবং হচ্ছে সুপার অ্যান্টি ক্রসিং, যেটা হচ্ছে আউটডোরে সহজে ধুলাবালু ঢুকবে না এবং হচ্ছে জ্যামস অ্যাটাক করতে পারবেন এটা। আর এই গরমে যারা চিন্তা করতেছেন এসি নিয়ে সংকোচ, যারা কি এসি কিনবেন, কি এসি কোন এসিটা ভালো হবে বা ভালো সার্ভিস দিবে, তাদের জন্য এই ভিডিওটা করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাফর আহমেদ আবারও আপনাদের মাঝে চলে আসলাম ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। যারা চিন্তা করছেন এসি কিনবেন, এই গরমে কি এসি কিনবেন, এসি নিয়ে সংকোচ, তাদের জন্য ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে আসছে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পরিচিত হায়ার এসিটা। হ্যাঁ, এটা হচ্ছে কিছু গুণাগুণ কোয়ালিটি সম্পর্কে আমি বলবো ডিটেলস আপনাকে। সেটা হচ্ছে এটা হচ্ছে 1 মিনিটে আপনাকে কুলিং দিবে, পুরো রুমটাই আপনার 1 মিনিটে ঠান্ডা করে দিবে এবং হচ্ছে 54 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনাকে ঠান্ডা দিতে সক্ষম। সো এবং হচ্ছে কোয়ালিটি ফিল্টার আছে এটাতে। হ্যাঁ, তারপর হচ্ছে গ্রোস কপার 100% যেটা। হ্যাঁ, এবং হচ্ছে সুপার অ্যান্টি ক্রসিং, যেটা হচ্ছে আউটডোরে সাধারণত অন্য এসিগুলোতে আপনার দেখা যায় যে ফিল্টারটা থাকে, এটা অত হয় না। এটা হচ্ছে সুপার অ্যান্টি ক্রসিং, যেটা আপনি ডিসপ্লে দেখছেন, এটা ক্রসিং করা, যেটার ফলে হচ্ছে আপনার সহজে ধুলাবালু ঢুকবে না এবং হচ্ছে জ্যামস অ্যাটাক করতে পারবেন। এটা নিজেকে ক্লিন করে রাখবে এবং হচ্ছে টার্বো কুলিং আছে যেটা। হ্যাঁ, এখন এটার বিষয় হচ্ছে আপনার এই এসিটা সম্পূর্ণ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আর এই গরমে যারা চিন্তা করতেছেন এসি নিয়ে সংকোচ, যারা কি এসি কিনবেন, কি এসি কোন এসিটা ভালো হবে বা ভালো সার্ভিস দিবে, তাদের জন্য এই ভিডিওটা করা। অবশ্যই হায়ার এসিটা অবশ্যই সার্ভিস কোয়ালিটি অবশ্যই ভালো পাবেন। হ্যাঁ, এটা মুখে বললে তো আর অ্যাকচুয়ালি হবে না, বিশ্বাসও করা যায় না। সো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এটা আমি কীভাবে বুঝবো। অবশ্যই আপনি বুঝবেন, আমাদের কাছে আছে, আমাদের ডিসপ্লেতে আছে বা এটা আমাদের এখানে লাগানো আছে, ব্যবহার করে দেখে খাওয়া খেয়ে সব কিছু দেখে আপনি ডিটেলস নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই এসিটা হচ্ছে আপনার সম্পূর্ণই বাইরের এসি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আবার কুলিংটাও ভালো এবং হচ্ছে এটার মধ্যে আমাদের কয়েকটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার ইনভার্টার নন ইনভার্টার মডেল আছে। সো এটার মধ্যে আপনার একটা ধামাকা অফার আছে সামনে, যেহেতু আপনার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাই জানেন কম বেশি ডিসকাউন্ট দিয়ে থাকে, অফার দিয়ে থাকে। সাধারণত অন্য কোম্পানির চেয়ে ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকে, যেটা হচ্ছে ডিসকাউন্টের বিষয়টা। হ্যাঁ, সেই জন্যই আসা। সামনে যেহেতু ঈদ উল ফিতর, এখন যে গরম পড়ছে, গরমের নরম, গরমের আরাম, হায়ার এসি, ঠিক আছে। সো এই জন্য চিন্তা ভাবনা করে আপনাদের আছে, এটা হচ্ছে ধামাকা একটা অফার আছে, যেটা হচ্ছে ব্রাদার দিচ্ছে পার পিস এসিতে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট, যেটা একমাত্র ব্রাদার দিচ্ছে। যেমন এটা হচ্ছে হায়ারের ইনভার্টার এসি। হ্যাঁ, এটা একটু দেখেন আপনি, এটা প্রাইস 68,990 টাকা। সো এখন যদি আপনি এই ঈদে আপনি আমাদের থেকে এই গরমের মধ্যে নিতে চান, হ্যাঁ, এই ঈদে এবং ঈদের পরবর্তী 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে আপনাদের জন্য। হ্যাঁ, এটা নিতে চান, সেক্ষেত্রে আপনি এটা 10,000 টাকা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট পাবেন। সো আবার আছে ইনভার্টার আছে, যেমন হচ্ছে ইনভার্টারের প্রাইসটা হচ্ছে 67,990 টাকা, এটা হচ্ছে 1.5 টন। হ্যাঁ, সো আপনার নন ইনভার্টার আছে আপনার 58,490 টাকা, এটা হচ্ছে 1.5 টন। সো এই এসিগুলো আপনার সবগুলো থেকে এই অ্যামাউন্ট থেকে এমআরপি থেকে আপনি 10,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক ফ্রি পাবেন, ঠিক আছে। সো অন্য এসির তুলনায় প্রাইসটাও আপনার রিজনেবল। হ্যাঁ, অন্য যেগুলো এসি দেখতেছেন বাংলাদেশে, অন্য অনেক কোম্পানির এসি আছে, এইগুলোর থেকে প্রাইসও রিজনেবল, কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার ঠান্ডাটা খুব ভালো হবে, খুব ফাস্ট। হ্যাঁ, সার্ভিস কোয়ালিটি বলেন, এটা আপনার খুবই ভালো। হ্যাঁ, এটা নিয়ে আপনার কোনো টেনশন নেই, এসিটা আপনি আমাদের থেকে নিতে পারেন এবং সকল ধরনের সুযোগ সুবিধা এটা আমরা দেখবো, ব্রাদার্স দেখবে। হ্যাঁ, যে কোনো প্রবলেম
যে কোনো সার্ভিস সংক্রান্ত সমস্যা এটা নিয়ে ভাবার কোনো চিন্তা নাই। এটা শুধু একমাত্র ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এটা পাবেন, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে মনে করেন অনলাইনে অনেক কিছু বলে অনেক কিছু দেখে না ভাইজান, আমরা অনেক কিছু বলি না, দেখাই না। আমরা অবশ্যই অনেকে মনে করেন অনলাইন থেকে প্রোডাক্ট নিলে বা এইভাবে একটা বলে থাকে এটা সার্ভিস হয়তো বা ঠিকমতো ওইভাবে পাবো না, এটা না, এটা অবশ্যই 100% সার্ভিসটা আমাদের থেকে পাবেন, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। ঠিক আছে, 10,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক ফ্রি তো পাবেনই, সঙ্গে আপনার ফ্রি ইনস্টলেশন পাবেন, যেটা হচ্ছে ব্রাদার্স আপনাদেরকে দিচ্ছে। এই সুবিধা হচ্ছে, ধামাকা অফারটা হচ্ছে শুধু ঈদের জন্য, সামনে ঈদকে সামনে রেখে ব্রাদার্স আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছে। সো আপনারা যদি এই ঈদে এসি নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, হ্যাঁ, যেহেতু প্রচুর পরিমাণ এখন গরম পড়ে গেছে, যাদের এসি প্রয়োজন তারা অবশ্যই নেবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে 2 মোতালেব টাওয়ার, শনির আকরা, যাত্রাবাড়ি, ঢাকা। ফোন নাম্বারটা হচ্ছে 01972721622। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডিটেলস নিতে পারেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চান ইচ্ছুক তারা নিতে পারেন। আমাদের আশেপাশে এরিয়ায় যারা আছেন তারা তো অবশ্যই আসবেন। ঠিক আছে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ঈদ সামনে রেখে বাম্পার অফার দেওয়া হলো, আপনারা আসুন, দেখুন আমাদের প্রোডাক্টগুলো, দেখেন এবং হচ্ছে আপনার যারা নেওয়ার ইচ্ছু থাকে অবশ্যই নেবেন। শুভকামনা রইল, আগামী ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। এই নিয়ে বিদায় নিচ্ছি ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমি জাফর আহমেদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।